হে গাইস, অনেকদিন পর ওয়েলকাম ব্যাক। অনেকদিন পর আমি কাম ব্যাক টু ব্লগ। এবার চেষ্টা করব প্রতিদিন ব্লগ দেওয়ার। এখন আমরা যাচ্ছি সো এখন আমরা চলে এসেছি চা পাতা ফ্যাক্টরিতে। আর এখন আমরা চা বাগানে যাচ্ছি ছবি তুলতে। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো, অবশ্যই সঙ্গে থাকো। আর আমরা কে কে এসেছি? আমার মামা, মাইমনি, বাবা, মা আর আমি রয়েছি। আর তো চলো তোমাদেরকে দেখাই চা বাগান। তো দেখো, এখন আমরা চা বাগানে চলে এসেছি। আর আমি যা যা কথা বলেছিলাম তখন সেগুলো রেকর্ড হয়নি, জানি না কেন। তো তোমরা ভিডিওটা দেখো আর এনজয় করো। পেছন দিকে পুরোটাই চা বাগান, এটাই আমি ভিডিওতে বলছি। এই এলাকার চারিপাশেই পুরোটাই চা বাগানে ভর্তি। আর এই বিশাল চা বাগানের পেছন দিকে ফোয়ারার মতো সেট করে জল দিচ্ছে। এখানকার লোকেরাই বলল চা গাছগুলোকে ভালো করে যত্ন করলে নাকি এগুলো 100 বছর পর্যন্ত বেঁচে যায়। তো চা বাগান একবার করে ফেললে কিন্তু পরে শুধুই লাভ। তো চলো সেটাই দেখাচ্ছি। আর এখন আমরা যাচ্ছি চা ফ্যাক্টরির ভেতরে। তো চা ফ্যাক্টরিটা এখন কাজ বন্ধ ছিল বলে তোমাদের সঙ্গে কীভাবে কী হয় সেগুলো কিন্তু শেয়ার করতে পারিনি, সরি।
তো ফ্যানটা যে দেখতে পেলে বড় ফ্যানটা, সেটা দিয়ে কিন্তু চা পাতাগুলোকে ড্রাই করে, মানে শোকায়, তারপর সেখান থেকে এই গুঁড়ো গুঁড়ো চা পাতাটা তৈরি হয়। তো আমি নেক্সট টাইম যখন আসবো ডেফিনেটলি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, যদি কাজ চলে তো। আর এগুলো দেখো অনেক দিন কাজ বন্ধ ছিল বলে এই যন্ত্রপাতিগুলো সব ওরা ধুয়ে পরিষ্কার করে শুকোতে দিয়েছে, আবার নতুন করে কাজ চালু হবে বলে। তো আমি যেহেতু দেখাতে পারলাম না, তো আমার নিজেই দেখতে পারলাম না, যেন আমার নিজেরই খারাপ লাগছে। তো আবারও সরি। তো এইটা পুরো কারখানাটা দেখো কীভাবে বাঁশ দিয়ে চাচ্ছে জিনিসগুলো, এভাবে প্রচুর প্রচুর কাজ হয়। ভেতরে আরও যন্ত্রপাতি আছে, আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করেছি। সব কিছু বন্ধ ছিল যদিও, তাও দেখানোর চেষ্টা করেছি। সবগুলোতে কিন্তু আলাদা আলাদা কাজ হয়। তো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করব কিছুক্ষণ পর। তো এই ভালোই লাগলো আজকে বেশ এই ছোটোখাটো ট্যুরটা, জাস্ট ইনস্ট্রুমেন্টগুলো দেখলাম কীভাবে কাজ হয়, সেটা তো দেখতে পারিনি। সো আবার আসবো। তো আজকে মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটি। থ্যাংক ইউ ফর ওয়াচিং। ডেফিনেটলি এভাবে আমার পাশে থাকবে, অল টাইম আমাকে সাপোর্ট করবে। থ্যাংক ইউ এভরিওয়ান।